জল খেয়েও হেঁচকি থামছে না? অবশ্যই ট্রাই করুন এই 5টি উপায়। নাম্বার 1, নিঃশ্বাস বন্ধ রাখুন যতটুকু সম্ভব। নাম্বার 2, কাউকে বলুন ভয় দেখাতে বা চমকে দিতে। নাম্বার 3, নাকের কাছে গন্ধযুক্ত লবণ নিয়ে ভালো করে শুঁকতে থাকুন। নাম্বার 4, জিভ ধরে টানুন। শুনতে হাস্যকর লাগলেও এতেও কাজ দিতে পারে। নাম্বার 5, আধ চা চামচ শুকনো চিনি জিভের তলায় রাখুন। 2 মিনিটের মধ্যে 3 বার এমন করুন, অবশ্যই উপকার পাবেন। এরপরেও যদি না কমে অবশ্যই নিকটবর্তী চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।